বন্ধুরা সবাই রেডি তো? আজকে কিন্তু দুর্ধর্ষ চুরি করতে হবে। কি বলিস, আজকে কোথায় চুরি করবি? কোথায় কোথায় তাড়াতাড়ি বল, আমার কিন্তু আর দেরি সহ্য হচ্ছে না। শোনো শোনো বন্ধুরা, আজকে কিন্তু করিম চাচার বাড়ি চুরি করতে হবে। আমি সুন্দর দেখে একটা বকরি দেখে এসেছি। কি বলিস ফুটো, তাই নাকি? তাহলে চল, গায়ে তেল মেখে চলে যাই। বাড়া, তোমার গায়ে যে সাদা জামা, সাদা জামা খুলে ফেলো, না হলে কিন্তু ধরে ফেলবে আমাদের। হ্যাঁ হ্যাঁ বন্ধু, বল্টু ঠিক কথাই বলেছে, তোমার সাদা জামাটা খুলে ফেলো। ঠিক আছে, খুলছি। কিভাবে চুরি করবি পেলাম দে। কিসের প্ল্যান দেবে বাড়া? তুমি বেশি বোঝো একটু। এই চুপ কর, তোরা ঝগড়া করিস নে, তোরা আমার পিছে পিছে আসবি। ঠিক আছে ঠিক আছে, চলো তাইলে।